সম্ভবত গাড়ি কোনো প্রবলেম হয়েছে। কোনো গাড়ি কি হয়েছে? গাড়ি মনে বলটা লুজ হয়ে গেছে ওটা। তো এখন মাথা হাত কেন তোমার? চালাতে গেলে কেমন যেন শব্দ হয়, মানে ব্রেক করলে কেমন যেন একটা শব্দ হয়। আচ্ছা বন্ধু, এখন যাচ্ছি হচ্ছে আমাদের বন্ধু সাইফুলের বোনের বিয়েতে, বিয়ের প্রোগ্রামে। এটা কোথায়? এটা হচ্ছে ভুলকা, নারায়ণগঞ্জ। অনেক দূর। অনেক দূরই তো। আমরা এখন হচ্ছে নাকি গাউসিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেই হচ্ছে ওর ব্যাক সাইড গেল না। হাই হাই হাই, আমরা যাচ্ছি। সম্ভবত গাড়ি কোনো প্রবলেম হয়েছে। 31 সিটি 10, এই মডেলটা রিয়াজের মনে হচ্ছে। যাই হোক, আমরা তার থেকে কিছু শুনতে চাই। বন্ধু গাড়ি কি হয়েছে? গাড়ি মনে বলটা লুজ হয়ে গেছে ওটা। তো এখন মাথা হাত কেন তোমার? চালাতে গেলে কেমন যেন শব্দ হয়, মানে ব্রেক করলে কেমন যেন একটা শব্দ হয়। সেফটি ফার্স্ট, চেক দেওয়া ভালো। প্রতিদিন বের হওয়ার আগে আর পরে অবশ্যই দেখে নিবা। এখন কই যাওয়া হচ্ছে বন্ধু? এখন যাচ্ছি হচ্ছে আমাদের বন্ধু সাইফুলের বোনের বিয়েতে, বিয়ের প্রোগ্রামে। এটা কোথায়? এটা হচ্ছে ভুলকা, নারায়ণগঞ্জ। অনেক দূর। অনেক দূরই তো। আচ্ছা, আমরা অবশ্য এখন হচ্ছে সবার পরিচিত মুখ আমাদের আশিক গাড়িটা দেখবে এখন। অলরেডি গাড়ি দেখার জন্য আসতেছে আশিক, মানে দক্ষ। ওর কথা না বললে নয়, উত্তরপাড়াতে দক্ষ একজন কারিগর। সব বাইক নিজের মনে করে কাজ করে। শব্দটা হয় কিসে? হ্যাঁ, হাইড্রোলিক কিসে? ভালো বাইক মিলাই দিচ্ছে। ওরা কোন ঢুকলো কোন দিক দিয়ে? দিক দিয়ে দিচ্ছে মনে গল্পটা। সেদিকে ফোন দিচ্ছি, সেদিকে ফোন করতেছে না। কালারটা জোস ক্যামেরাতে। লুজ করলা নাকি? না, লুজ দিয়েই টাইট দিতেছে। আচ্ছা, জায়গাটা গ্যাপে নিলে না নিলে সবাই
রিয়ান রিয়ান কিসে বলো মুরাদের কিসে এগুলো মোরা চলবে না এগুলো আমরা একটা ভাবা সেট ঠিক আছে মানুষ আমাদেরকে চেনে তুমি নেক্সট টাইম অবশ্যই তুমি পাঞ্জাবি পরে আসবে ভাই ও আজকে কি করছে জানো আর আজকে মাফ করে দিলাম কি করছে জানো ও আমারও গেঞ্জি পরতে চাইছে যাতে তুমি চিল্লাচিল্লি করলে বলবো যে রিয়াজ তো গেঞ্জি পরছে ও অনেক চেষ্টা করছে আমার আজকে গেঞ্জি পরানোর জন্য তোমাকে থ্যাংক ইউ তুমি মানে আমারে বলতে কি শোনো তোর কাছে ওইটা ভালো লাগে এটা খুব ভালো লাগে তুই এটা কেন পরছ না এই গেঞ্জিটা খুব সুন্দর আসলে তোর এটা ভালো লাগে। এখন আমার একটা কথা আছে কথা হচ্ছে এটা তো তোরা পাবলিশ করবে এটা কথা আমরা ফরলাইনে ছিলাম এখন হচ্ছে অফলাইনে যাচ্ছি ফ্রন্ট ক্যামেরাতে যদিও আমি সচরাচর অল টাইমে কি ক্যামেরার দায়িত্ব থাকি পিছনে থাকি আজ অনলাইনে আসছি আমাদের এই সাইডের মধ্যে সেলফি নয় আমরা আছে সামনে আছি আমাদের একটা আছে বাইক আছে একটা গ্রুপ আছে অবশ্যই আপনারা সবাই গ্রুপটা অ্যাটেন্ড করবেন কমেন্ট বক্সে অবশ্যই আমরা সেটা জানিয়ে দেবো আমাকে লিঙ্ক দিয়ে দেবো গ্রুপের আমাদের বিডি বাইকার্স একটাই আছে আমাদের মধ্যে না এটা সকল বাইকারদের জন্য উন্মুক্ত সকল বেসে অবশ্যই প্রতিযোগিত কোনো বাইকারদের জন্য এই গ্রুপটা না আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব আর যেহেতু আমাদের এনেছেন বিডি বাইকার্সের ক্রিয়েটর বন্ধু এসআর রিয়াজ সে অবশ্যই এখন গাড়ি টাইপ করতেছেন আমাদের কিছু বলতো বিডি বাইকের সম্বন্ধে অবশ্যই আমরা যে কোনো এখন রেস্টুরেন্টে আমি ওখানে জানিয়ে দেবো বিডি বাইকের সম্বন্ধে এই আমাদের ক্রিয়েটর রিয়াজের অনুভূতিগুলো জানতে পারবেন আমাদের বিডি বাইকার্সের আরও দক্ষ একজন বাইকার আছেন কি মাহমুদ মুরাদ উনি বিডি বাইকার্সের অ্যাডমিন নিখুঁত ড্রাইভ আসলে এই এত ফাঁকা রাস্তায় এত স্লো ড্রাইভ এর আগে আমি দেখি নাই আসলে শৃঙ্খলার মধ্য দিয়ে সব কিছু
ঘুরে ওইদিকে যাই দিব রে আর লাগবে না আরে এখানে যেতে হবে এখানে এফএক্স এর কমিউনিটি সেন্টার এটাই এফএক্স এর যে এটা দেখা যাচ্ছে ওইটাই সামনে সামনে আইডিয়াল সিম বিল্ডিং আছে তো আইডিয়াল ওই যে সামনে ধরে আইডিয়াল সিম বিল্ডিং আছে এই কমিউনিটি সেন্টার সম্ভবত ওই যে আইডিয়া আছে হ্যাঁ হ্যাঁ গাড়ি করে আপনি আমাদের আটিলার উপর উপরে ভালো লাগে আটিলার বা আন্ডারগ্রাউন্ড পাস করতেছি এখন বামে ঢুকে দেখলেন বিয়ে বাড়িতে খাইতে এসছিস হ্যাঁ ওরা এসেছেন কি বিয়ে বাড়িতে আসলে যা হয় আরই মানে হচ্ছে বরফকে ঘুরে ঘুরে করার জন্য যাচ্ছে না না আমি তো রাগ করব তোমার সাথে আমি তোমার সাথে রাগ করব বাবাই বাবাই এই যে দেখি দেখি ভিডিও করতেছে দেখছো তোমার নাম কি এই আঙ্কেল নাম বলো, নাম আঙ্কেল বলো। এখানে এই যে এই কি নাম নাম কি তোমার নামটা কি নাম বলবা না আম্মু দেখি দেখি আসো যাও যাও আচ্ছা বাবুর নাম নাই আপনার নামটা বলেন স্যার সাইফুল ইসলাম একজন সাইফুল ইসলাম মানে একজন কেন একজন আমি এই টেবিলের লোকটা কি আছে রিয়ন এই চলো একটু আগে যেত সামনের দিকে এটা তোর কইতাছি ব্যাক একটা লাগা এটা আমি জিগাইল বল দিমু এটা আমি জিগাইল এই আমার মাইয়া এটা তুমি নিয়ে গেছো কিসের জন্য আমাদের দাবি এটা
এভাবে হয় হচ্ছে কি, এভাবে হয় এই যে আচ্ছা ভাই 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 আপনি এটা কি করলেন ভাই? এগুলো কি করেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ